It's not a game, it's a rich thing. তো গাইস, আজ আমরা আনবক্সিং করতে চলেছি Redmi 10A, যা কিনা 4GB RAM এবং 64GB ROM। তো এই স্মার্টফোনটির কালারটি সেটি হচ্ছে স্কাই ব্লু এবং এটি ইন্ডিয়ান নাম্বার স্মার্টফোন কোয়ালিটি ব্র্যান্ড, যেখানে দেখতেই পাচ্ছেন, এবং ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট বাটন দেওয়া আছে, 5000 mAh ব্যাটারি আছে এবং বেস্ট নচ ডিসপ্লে আছে। তো চলুন এই ফোনটির ভেতরে কি কি দেওয়া আছে এবং বক্সটির ভেতরে কি কি আছে তা আমরা আনবক্সিং করে দেখে নিই। তো লেটস স্টার্ট টু দ্য আনবক্সিং ভিডিও, লেটস গো। তো গাইস, যতক্ষণে আমরা বক্সটির সিলটি কেটে আমরা বক্সটিকে আনবক্সিং করছি, ততক্ষণে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিয়ে যাবেন এবং অবশ্যই এটি লাইক করে দিয়ে যাবেন। তো বক্সটা আনবক্সিং করতে দেখতে পাচ্ছি ভেতরে একটি স্মার্টফোন রাখা আছে, যা কিনা প্লাস্টিক পলিথিন প্যাকেজিং এর মধ্যে স্মার্টফোনটিকে র্যাপিং করা আছে, যা কিনা দেখতেই পাচ্ছেন স্মার্টফোনটির কোয়ালিটি এবং বিল্ড কোয়ালিটি যা কিনা খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যেহেতু স্মার্টফোনটির কালার স্কাই ব্লু এবং ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন একটি ফিঙ্গারপ্রিন্ট বাটন দেওয়া আছে, তো অবশ্যই স্মার্টফোনটিকে আমরা অন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন Redmi, যা কিনা MI, তো অবশ্যই পাওয়ার্ড বাই অ্যান্ড্রয়েড। তো সেটাকে আমরা সাইডে রেখে দিলাম এবং বক্সটির ভেতরে আর কি কি দেওয়া তা কিনা আমরা দেখে নেবো। যেখানে দেখতে পাচ্ছেন উপরে একটি সিম এজেকশন পিন দেওয়া, যার ফলে সিমটা এটি বার করে আপনাকে দেখাতে পারবো, এবং ভেতরে দেখতে পাচ্ছেন একটি ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে এবং কিছু ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, যেখানে একসাথে, যেটা আমরা পড়ি না সেটা আমরা সেটার ভেতরে আবার রেখে দিলাম। এবং গাইস, এই স্মার্টফোনটির বক্সটিকে আমরা সাইডে রেখে দিলাম এবং ভেতরে কি কি আছে যেখানে দেখে নেবো। যেখানে দেখতে পাচ্ছেন এটি টাইপ বি কেবল দেওয়া রয়েছে, অবশ্যই বিল্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম। অবশ্যই MI প্রত্যেকটা কেবলই অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির হয়। যেখানে দেখতেই পাচ্ছেন একটি টাইপ বি কেবল, তো অবশ্যই খুবই প্রিমিয়াম কোয়ালিটির কেবলটি, এবং যা দেখতেই পাচ্ছেন আমরা জুম করে ভালো করে দেখিয়ে দিলাম আপনাকে, এবং ভেতরে সেটাকে আবার রেখে দিলাম। এবং দেখতে পাচ্ছেন এটি 10 ওয়াটের অ্যাডাপ্টার দেওয়া আছে, যা কিনা আপনার ফোনে যেহেতু 5000 mAh যা কিনা মেন ব্যাটারি আছে, তা কিনা আপনার ফোনটি খুবই তাড়াতাড়ি চার্জ করে দেবে। অবশ্যই আপনি 8 ওয়াটের চার্জার দিয়ে স্মার্টফোনটিকে চার্জ করে দিতে পারবেন, যা কিনা একটি কিনে নিয়ে। এবং গাইস, যতক্ষণে আমরা এই স্মার্টফোনটিকে স্টার্ট করছি, ততক্ষণে আপনারা অবশ্যই এই ব্যাপারে কি কি ফিচার্স দেওয়া যা কিনা আমরা একটুকুনি জেনে নিই। তো অবশ্যই গাইস, এই স্মার্টফোনটিতে আপনি LPDDR4 এর 4x RAM পেয়ে যাচ্ছেন, যা কিনা 4GB এবং আপনি 6GB কিনতে পারেন, এবং UPS 2.2 স্টোরেজ পেয়ে যাচ্ছেন, যা কিনা 64GB এবং 128GB আপনি কিনতে পারেন। তো অবশ্যই এই স্মার্টফোনটি দুটি ভেরিয়েন্টে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং 3টি কালারে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অবশ্যই এই স্মার্টফোনটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং গাইস, এই স্মার্টফোনটির ভেতরে যে সেন্সরগুলি দেওয়া আছে তা হলো G সেন্সর, L সেন্সর এবং P সেন্সর। তো গাইস, এই স্মার্টফোনটির মাল্টিমিডিয়া MP4 এবং খুবই ভালো কোয়ালিটি পেয়ে যাবেন, এবং ন্যাভিগেশন পেয়ে যাচ্ছেন GPS, তো অবশ্যই খুবই বেটার, এবং ওয়াইফাই ভার্সন 2.4 GHz বাই 5 GHz এবং ব্লুটুথ ভার্সন 5.0 পেয়ে যাচ্ছেন। এবং গাইস, এই স্মার্টফোনটিতে যে ডিসপ্লেটি ব্যবহার করা হয়েছে তা হলো 6.53 ইঞ্চের ফুল HD প্লাস LCD ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যা কিনা 16.58 সেন্টিমিটারের। তো অবশ্যই গাইস, এই স্মার্টফোনটির রেজুলেশন 16x700 HD প্লাস এবং ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন 400 নিট, তো অবশ্যই খুবই ভালো ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন, এবং TUV ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন ডিসপ্লে কোয়ালিটি মাচ বেটার এবং খুবই প্রিমিয়াম। এবং গাইস, এই স্মার্টফোনটি যে পোর্টস এবং ডিজাইনটি ব্যাপারে যা কিনা আমরা জেনে নেবো, যা কিনা এই স্মার্টফোনটি আপনি ইভল্ভ ডিজাইন পেয়ে যাচ্ছেন, এবং স্মার্টফোনটির যে পোর্টগুলি আছে যা কিনা দেখেন উপরে দেখতে পাচ্ছেন একটি 3.5mm অডিও জ্যাক, এবং সাইডে দেখতে পাচ্ছেন একটি সিম এজেকশন টুল দিয়ে আপনি পিনটাকে দিয়ে আপনি বার করে পরে দেখিয়ে দেবো, এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি মাইক্রোফোন, একটি টাইপ বি পোর্ট এবং একটি স্পিকারগুলি ব্যবহার করা হয়েছে, এবং সাইডে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার বাটন এন্ড ভলিউম আপ এন্ড ডাউন বাটন ব্যবহার করা হয়েছে। তো অবশ্যই এই স্মার্টফোনের ডিজাইন কোয়ালিটি মাচ বেটার। এবং গাইস, দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল ক্যামেরা সেটআপ ব্যবহার করা হয়েছে, এবং নিচে একটি ফ্ল্যাশ লাইট দেওয়া আছে, যার মেন ক্যামেরা 13MP মেন ক্যামেরা, এবং ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনি 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তো অবশ্যই এই ক্যামেরাটি খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যেখানে দেখতেই পাচ্ছেন আমার হাতটি খুবই সুন্দর দেখাচ্ছে। এবং গাইস, এই স্মার্টফোনটি আপনি ভিডিও রেকর্ডিং আপ টু সাপোর্ট পেয়ে যাচ্ছেন রিয়ারে 1080 30fps এবং 720 30fps, এবং আপনি ফ্রন্টে পেয়ে যাচ্ছেন 1080 30fps এবং 720 30fps, এবং অনেক রকম মোড অবশ্যই পেয়ে যাচ্ছেন, যা কিনা স্ল্যাপ এবং নাইট ক্যামেরা। তো অবশ্যই স্মার্ট বেটার এই ফোনটির ক্যামেরাটি। তো অবশ্যই গাইস, এই স্মার্টফোনটি যে প্রসেসরটি ব্যবহার করা হয়েছে তা হলো MediaTek Helio G25
G25 4G প্রসেসর ব্যবহার করা হয়েছে, যা কিনা octa-core প্রসেসর, যার প্রাইমারি ক্লক স্পিড 2 GHz এবং সেকেন্ডারি ক্লক স্পিড 1.8 GHz। এবং গাইস এই স্মার্টফোনটিতে যে জিপিইউটি ব্যবহার করা হয়েছে তা হচ্ছে ARM এর Mali G38822 ক্লক স্পিড, যা কিনা 650 mAh এর। তো অবশ্যই এই স্মার্টফোনটিতে গেমিং মোডটি 3.0 ব্যবহার করা হয়েছে এবং আপনি খুব বেটার কোয়ালিটি গেমিং করতে পারবেন, যা কিনা দেখতেই পাচ্ছেন ফ্রি ফায়ারের মতন, যা কিনা ফার্স্ট গেম আমি ফ্রি ফায়ার ম্যাক্স গেমটি এই ফোনটিতে রান করেছিলাম। তো অবশ্যই খুবই স্মুথই খেলা যাচ্ছে এবং এর কোয়ালিটিও খুবই ভালোই দেখাচ্ছে। তো অবশ্যই আপনি ফ্রি ফায়ারের মতন গেম ছোটখাটো ফোনে অবশ্যই খেলতে পারবেন, যেহেতু ফ্রি ফায়ার সব রকম ফোনেই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং ছোটখাটো ফোনও আপনি ভালোভাবে রান করতে পারবেন এবং নানা রকমের গেমও টুকটাক আপনি এই ফোনটিতে খেলতে হবে, কিন্তু হাই গ্রাফিক্সের গেমগুলি আপনি এই ফোনটিতে না খেললে আপনার ভালো হয়। তো গাইস এই স্মার্টফোনটির যে অপারেটিং সিস্টেমটি ব্যবহার করা হয়েছে তা হলো MIUI 13 বেস Android 11। তো অবশ্যই স্মার্টফোনটিতে Android 12 ভার্সনটি অনেক দেরিতে পাবেন, যেহেতু MI অন্যান্য ফোনের থেকেও এই ফোনগুলিতে খুবই দেরিতে আপডেট দেয়। এবং গাইস এই স্মার্টফোনটিতে আপনি 2+1 ডেডিকেট সিম স্লট পেয়ে যাচ্ছেন, যা কিনা দুটি ন্যানো সিম এবং একটি microSD কার্ড, যা কিনা আপ টু 512 GB পর্যন্ত এক্সপেবল করতে পারবেন। তো অবশ্যই খুবই মাচ বেটার এই স্মার্টফোনটি পেয়ে যাবেন, যেহেতু এই স্মার্টফোনটির রেঞ্জ অবশ্যই খুবই কম। তো গাইস অবশ্যই এই স্মার্টফোনটির কোয়ালিটি এবং ডিজাইন মাচ বেটার এবং খুবই প্রিমিয়াম। অবশ্যই আগের স্মার্টফোনের ডিজাইন এবং কোয়ালিটির সাথে আপনি অবশ্যই কিছু মিল পাবেন। তো গাইস এই স্মার্টফোনটির যে প্রাইসটি আছে, যা এখানে আপনাকে ভালো করে বলে দিচ্ছি, তো অবশ্যই আপনি ভালো করে শুনে নেবেন। এই মোবাইলটির যে প্রাইসটি আছে তা হলো, তো গাইস এই স্মার্টফোনটির যে ইন্ডিয়ান প্রাইসটি আছে তা হলো, আপনি যদি 332 কিনে থাকেন তাহলে আপনার সামথিং 8,499 টাকা পড়ে যাবে, এবং যদি আপনি 464 কিনে থাকেন তাহলে আপনার 9,499 টাকা পড়ে যাবে, যাও কিনা ইন্ডিয়ান প্রাইস মানি। তো অবশ্যই এটা যদি আপনি বাংলাদেশ থেকে কিনে থাকেন তাহলে আপনার সামথিং 8,500 টাকা দিয়ে পড়ে যাবে, এবং আপনি যদি বাংলাদেশ থেকে কিনে থাকেন অবশ্যই 10,000 টাকা দিয়ে পড়ে যাবে। তো এই স্মার্টফোনটির কোয়ালিটি এবং এর প্যাকেজিং এর বিল্ড কোয়ালিটি যা কিনা খুবই ভালো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো অবশ্যই এই স্মার্টফোনটি আপনি বাই করতে পারেন এবং এই স্মার্টফোনটি একবার হলো চেক করে দেখতে পারেন স্মার্টফোনের কী কী দেওয়া রয়েছে। তো আজকে স্মার্টফোন আনবক্সিংটি ভিডিওটা কীরকম হয়েছে তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিতে ভুলবেন না, এবং একটি লাইক অবশ্যই করে দিয়ে যাবেন। তো টাটা, গুড বাই, সি ইউ, টেক কেয়ার, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। তো গুড বাই, সি ইউ।